ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব বিভিন্ন পাখির নাম। চলো শুরু করি। এটা হলো দোয়েল। দোয়েলকে ইংলিশে বলে ম্যাকপাই রবিন। ম্যাকপাই রবিন মানে দোয়েল। এটা হলো টিয়া। টিয়াকে ইংলিশে বলে প্যারট। প্যারট মানে টিয়া। এটা হলো মাছরাঙা। মাছরাঙাকে ইংলিশে বলে কিংফিশার। কিংফিশার মানে মাছরাঙা। এটা হলো টুনটুনি। টুনটুনিকে ইংলিশে বলে টেইলর বার্ড। টেইলর বার্ড মানে টুনটুনি। এটা হলো বাবুই। বাবুইকে ইংলিশে বলে উইভার বার্ড। উইভার বার্ড মানে বাবুই। এটা হলো ময়ূর। ময়ূরকে ইংলিশে বলে পিকক। পিকক মানে ময়ূর। এটা হলো হামিং বার্ড। হামিং বার্ডকে ইংলিশে বলে হামিং বার্ড। এটা হলো পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংলিশে বলে পেঙ্গুইন। পেঙ্গুইন মানে পেঙ্গুইন। এটা হলো বুলবুলি। বুলবুলিকে ইংলিশে বলে বুলবুলি। বুলবুলি মানে বুলবুলি। এটা হলো কাকাতুয়া। কাকাতুয়াকে ইংলিশে বলে কাকাটু। কাকাটু মানে কাকাতুয়া। এটা হলো চড়ুই। চড়ুইকে ইংলিশে বলে স্প্যারো। স্প্যারো মানে চড়ুই। এটা হলো নীলকণ্ঠ। নীলকণ্ঠকে ইংলিশে বলে ইন্ডিয়ান রোলার। ইন্ডিয়ান রোলার মানে নীলকণ্ঠ। এটা হলো বউ কথা কও। বউ কথা কওকে ইংলিশে বলে গোল্ডেন অরিওল। গোল্ডেন অরিওল মানে বউ কথা কও। এটা হলো লাভ বার্ড। লাভ বার্ডকে ইংলিশে বলে লাভ বার্ড। লাভ বার্ড মানে লাভ বার্ড। এটা হলো রাজহাঁস। রাজহাঁসকে ইংলিশে বলে সোয়ান। সোয়ান মানে রাজহাঁস। এটা হলো কোকিল। কোকিলকে ইংলিশে বলে কুকু। কুকু মানে কোকিল। এটা হলো ফ্লেমিঙ্গো। ফ্লেমিঙ্গোকে ইংলিশে বলে ফ্লেমিঙ্গো। ফ্লেমিঙ্গো মানে ফ্লেমিঙ্গো। এটা হলো ডাহুক। ডাহুক ইংলিশে বলে ওয়াটার হেন। ওয়াটার হেন মানে ডাহুক। এটা হলো শালিক। শালিককে ইংলিশে বলে ময়না। ময়না মানে শালিক। এটা হলো ম্যাকাও। ম্যাকাওকে ইংলিশে বলে ম্যাকাও। ম্যাকাও মানে ম্যাকাও।